আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। এই মুহূর্তে দেখুন টাচ সেপারেটের উপরে একটি স্যামসাংয়ের ফোন রাখছি। তো ভিউয়ার্স, এই স্যামসাংয়ের ফোনটা মূলত ভিতরে প্রবলেম হয়েছে। তো ভিউয়ার্স, এই ফোনগুলো আমরা কোনো রকম রিস্ক ছাড়াই কিভাবে খুলে থাকি দেখুন। আমার টাচ সেপারেটর মেশিনে 100 টেম্পারেচার সিলেক্ট করা আছে। তো ভিউয়ার্স, অলরেডি 80 টেম্পারেচার আপ হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা জিএসএম টুলসের এই মেশিনটা ব্যবহার করি, এটা খুব সুন্দর কাজ করে। তো ভিউয়ার্স, স্যামসাং এই ফোনটা টাচ ডিসপ্লে এবং ফ্রেম থেকে আলাদা করব। তো ভিডিওটি সবাই দেখতে থাকুন, আমরা কিভাবে এটা আলাদা করে থাকি। তো বন্ধুরা, আমরা সব সময় কাজগুলো খুব সুন্দর করে করার চেষ্টা করি। তো বন্ধুরা, আমি এখন এটা আমাদের হিট কমপ্লিট হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমরা এটাকে আস্তে আস্তে ফ্রেম থেকে ভ্যাকুয়ামটা চালু করে দিয়েছি। আস্তে আস্তে ফ্রেম থেকে এটাকে আলাদা করব। আমরা সুন্দর করে এটাকে ইজিভাবে খুলে নিয়ে আসব। তো ভিউয়ার্স দেখুন, আটাটা ছেড়ে দিয়েছে ফ্রেম থেকে অলরেডি। আস্তে আস্তে আমরা এটাকে খুলবো, কোনো রকম প্রেসার দেব না। সুন্দর করে আমরা এটাকে তুলে নিয়ে আসবো কোনো রকম রিস্ক ছাড়াই, কারণ নিচে আমাদের ভ্যাকুয়াম পাম্প আছে। ভ্যাকুয়াম পাম্পের মাধ্যমে এই ডিসপ্লেটাকে আটকে রাখছে। আমরা সুন্দর করে এটাকে তোলার চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা ইজিভাবে এটাকে খুলে নেব। হিটটা আমাদের পরিপূর্ণ কমপ্লিট হয়ে গেছে। দেখুন আমরা কীভাবে এই ডিসপ্লেটাকে অলরেডি ফ্রেম থেকে আলাদা করে ফেললাম কোনো রকম রিস্ক ছাড়াই। তো ভিউয়ার্স, এই ডিসপ্লেগুলো আগে ফ্রেম থেকে আলাদা করার পরেই সেটটা পুরা খোলা সম্ভব। তো বন্ধুরা, আমরা খুব সুন্দর করে এটাকে ফ্রেম থেকে আলাদা করে নিলাম কোনো রকম রিস্ক ছাড়াই। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট আপনাদের থেকে আশা করি। ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।